লোকটি এভাবে করে একটি মেয়ের সাথে করবে অনেক বড় একটি প্রেম। প্রথমে মেয়েটি এভাবে করার পর লোকটি মেয়েটিকে ধরে ফেলে, এরপর এই মেয়েটি এরকম করতে চায় আর লোকটি মেয়েটিকে বলে তুমি এভাবে দাঁড়িয়ে যাও, কিন্তু তখনই মেয়েটির সাথে অনেক বড় একটি কিছু হয়ে যাবে। আর লোকটি মেয়েটিকে গোল গোল করে সুইমিং পুলের সামনে নিয়ে আসে আর লোকটি বলে তুমি এবার লাফ দিলে আমি তোমাকে ধরে ফেলবো। লাস্টে মেয়েটির সাথে কি হয়েছে সেটা দেখার আগে একমাত্র আল্লাহ তাআলা আমাদের সকল বিপদ থেকে রক্ষা করে, তাই আল্লাহর নামটির জন্য একটি লেগে একটি সাবস্ক্রাইব করবে। লাস্টে মেয়েটির চোখে কাপড় থাকার কারণে মেয়েটি লাফ দিয়ে পানিতে পড়েছে আর মেয়েটিও বুঝতে পারে না এটা কি হয়েছে।